হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। রমায়ণ মানুষ লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনে নতুন আরও একটি ব্লগ শুরু করলাম। আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আশা করি তুমি এবং তোমরাও খুব ভালো আছো। তো দেখো, আজ হচ্ছে বুধবার আর এখন বাজে 10:45। এই 10:45 থেকে আমি আমার নতুন আরও একটি ব্লগ শুরু করলাম। তো নো স্কিপ করে দেখো আর আমার পাশে থাকো। সকালবেলার বাসি কাজ বলতে সমস্ত কিছু হয়েছে, কিন্তু আজকে ঘর ঝাড় দিয়েছি, ঘরটা মুছিনি। তার কারণ আছে, কারণটা হচ্ছে আজকে আমি ফ্রিজটাকে ক্লিন করব। আর ফ্রিজটাকে ক্লিন করব, তারপরে গিয়ে ঘর মুছবো, যেহেতু জল ঠল পড়বে। আর সকালবেলা রান্না বান্না বলতে প্রায় সবই হয়ে গেছে। শুধু এখানে দেখো আলু ভাজতে দেওয়া আছে, কারণ এই পালং শাক দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। মাছ ভেজে রাখা আছে, তো মাছের ঝোল করতে তো একটু সময় লাগবে। তো সেই সময়টাকে না আমি ফ্রিজটাকে পরিষ্কার করে কাজে লাগাবো, যেহেতু আমার হাতে এখনও 15 মিনিট সময় আছে। তো সেই জন্য আর রুসু 15 মিনিট পরে পরে বাড়ি আসবো, পড়তে গেছে। আর রিজু এখন ব্রাশ করে দুধ খেয়ে উঠোনে খেলতে গেছে। তো এই 15 মিনিট আমার কাছে নিরিবিলি সময়, তো এই টাইমটা আমি করে নেবো। আর কী কী রান্না করেছি চলো দেখাই। ওখানে তো পালং শাকের ঝোল হচ্ছে, আর বাদ বাকিটা দেখাচ্ছি চলো। তো দেখো, এখানে ভাত কমপ্লিট। আর এখানে না আমি রিজুর জন্য একটা ডিম সিদ্ধ করেছি আর লেবু কেটে রেখেছি। এখানে আছে তোমার ধনে পাতা, এটা বিলাতি ধনে, এমনি ধনে পাতা নেই। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো পুড়িয়ে কেটে রাখা আছে, আর বেগুন পুড়িয়ে রাখা আছে। তো এটাকে আমি মাখবো যখন খাবো তখন, তার আগে মাখবো না। বেগুন পোড়া খেতে আমাদের সবার খুব ভালো লাগে। আর এখানে আছে উচ্ছে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। ব্যাস, আজকের মতন এইটুকু। ও সরি, দাঁড়াও, আর একটা তো দেখাতে ভুলেই গেছি। এখানে কচুর তরকারি আছে, এটা সকালবেলা কেউ খাবে না, সেই জন্য এটা তুলে রাখা আছে। তো দেখো, আমার ফ্রিজের ওপরে যে সখী বাঙালি কাহারে কয় বলতে সমস্ত কিছু ছিল, সেগুলো আমি বার করে নিয়েছি, মানে নামিয়ে নিয়েছি। আর ফ্রিজটা দেখো কি সুন্দর নোংরা করেছি, শুধুমাত্র এই ভিডিওটা করার জন্য। কারণ আমার ফ্রিজ এতটা আমি নোংরা করি না কখনো, বুঝতে পারছো কতটাই নোংরা। আর ফ্রিজটার বয়স জানো কত? 16+। তো এখনো পর্যন্ত পুরো ঝকঝকে আছে। আমি এই ভিডিওটা করব, তো সেই জন্য আমি হচ্ছে তোমার এরকম নোংরা করেছি। তো আমি কিভাবে সহজে এটাকে ক্লিন করি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ফ্রিজের দরজাটা দেখতে আমি ফ্রিজের ওপরের ভেতরে যা যা ছিল সমস্ত কিছু বার করে এই খাটের ওপর রেখেছি। খাটটা তো তোমরা আমার জানো, মামা বাড়ি সমস্ত কিছুই থাকে। তো আর এমনকি বোতলগুলো পরিষ্কার না করার জন্য ওপরগুলোই যে জলটা পড়ে সেগুলোও কালো কালো হয়েছে। সমস্ত কিছু পরিষ্কার করব। তো সবার প্রথমে আমি ফ্রিজের এই কভারটাকে বাথরুমে, মানে এখানে রাখবো। আমি গরম জলে না একটু ভিজিয়ে রাখবো এটা পরিষ্কার করার জন্য। তো চলো, ফ্রিজ পরিষ্কার করার জন্য আমি কি নিচ্ছি। একটা গামলায় জল নিয়েছি, এই জলের মধ্যে একটা বাচ্চাদের প্যান্ট নিয়েছি, গেঞ্জির। সুতিরটা না অতটা আমার কাছে পরিষ্কার মনে হয় না, যার কাছে যেমন ভালো লাগে। আমার কাছে গেঞ্জিরটা হলে ভালো হয়। আর এখানে দেখো ভিনিগার, লেবুর রস, আর হচ্ছে খাবার সোডা। লেবুর রসের থেকে লেবুটা আমার ফেলা হয়নি, তো দেখো এতটা আমি লেবুর রস নিয়েছি। আর এর মধ্যে দেব একটু ভিম লিকুইড। আর দেখো একটু প্লেন জল দেব, যেহেতু ভিনিগারের মধ্যে আমি একটু জল মেশাইনি। আর এই স্কচব্রাইটটা দিয়ে আমি পরিষ্কার করে নেব। তো চলো কিভাবে পরিষ্কার করি তোমাদের সঙ্গে। এই উপকরণ কটা দিয়ে না ফ্রিজ পরিষ্কার করলে এত সুন্দর পরিষ্কার হয়, সে তোমরা ভাবতেও পারবে না। দেখো আমি আলতো হাতে ছোঁয়াচ্ছি, আমি কিন্তু স্কচব্রাইট দিয়ে ডলবো না, জাস্ট ভরিয়ে নিয়ে আসবো, তবেই তোমরা বুঝতে পারছো সমস্ত নোংরা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যেটুকু মানে একটু মানে হলদেটে ভাব, ওটা হচ্ছে আমার ফ্রিজ অনেক পুরনো হওয়ার জন্য, কিন্তু কোনো রকম নোংরা থাকবে না। মানে তোমরা নিজেরাই বুঝতে পারবে একবার ক্লিন করলে। দেখো বুঝতে পারছো, সমস্তটা উঠে যাচ্ছে। আর এই যে যে দাগগুলো, ওগুলো হচ্ছে আমার ফ্রিজটা অনেক বছরের পুরনো, এগুলো ড্যাম্প পরে উঁচু হয়ে গেছে, বুঝতে পারছো। তো ফ্রিজটাকে ক্লিন করার জন্য কি কি জিনিস আমি নিয়েছি সেগুলোকে আর একবার তোমাদের সঙ্গে বলি, আর কতটা পরিমাণে নিয়েছি সেটাও।
তো দেখো আমি এখানে 2 চামচ মতন খাবার সোডা নিয়েছি, 4 ঢাকনা মতন ভিনিগার নিয়েছি, আর 1 টুকরো পাতিল লেবুর রস নিয়েছি, পাতিল লেবুটা একটু বড় সাইজের নিয়েছি, আর নিয়েছি 1 চামচ মতন লিকুইড ভিম, আর একটু সাদা জল। এই কটা জিনিস দিয়েই আমি এই পরিষ্কার করছি। এই কটা উপাদানে 16 বছরের পুরনো মানে নোংরা ফ্রিজ কী করে ঝকঝকে করি সেটা আজকে তোমরা নিজেরাই চোখে দেখতে পারবে। আর ফ্রিজটা না আজ করি কাল করি করে এমনি নোংরা করছিলাম, তা সত্ত্বেও আজকাল করতে করতে একটু দেরি হয়ে যাচ্ছিল। তবে কালকে আমাদের বাড়ি একজন আসবে, তার ভয়ে আজকে আমি তাড়াতাড়ি পরিষ্কার করলাম, না হলে এই ফ্রিজের নোংরার সঙ্গে আমাকেও নোংরার মধ্যে ফেলে দেবে, সেই জন্যই আরও ব্যস্ত করে পরিষ্কার করা। ভেতরটা পরিষ্কার করেছি, তাও পুরো ভালোভাবে এখনো হয়নি, ফ্রেশ ধোয়াটার পরে হবে। এই তবে গামলায় কতটা নোংরা বুঝতে পারছো। এবার আমি পাল্লাটাকে করে নেব। এই ফ্রিজটা না আমার খুব শখের আর খুব মানে আদর করে রাখা, কারণ ফ্রিজটা আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছে। চাইলে বাবার কাছে এখন আর একটা দিতে পারে, কিন্তু বিয়েতে তো আর পাবো না, না বিয়ে তো সেই একবারই হয়ে গেছে আমার। তো বিয়ের স্মৃতি হিসাবে চেয়েছিলাম ডবল ডোরের নেওয়া, কিন্তু মানে ফ্রিজটা আমার এত পছন্দের আর এত ভালো সার্ভিস দিয়েছে যে ফ্রিজটাকে আমার চেঞ্জ করার কোনো রকম ইচ্ছাই হচ্ছে না। তো দেখো তোমরা একবারই দেখলে বুঝতে পারছো তো কতটা পরিষ্কার হয়েছে। আমি পুরো ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছুক্ষণ শুকাতে দেব, শুকিয়ে তারপরে সমস্ত কিছু জায়গার জিনিস জায়গায় ভরে রাখবো। আর যে ট্রেটা আছে ট্রেগুলোকে এবার আমি ধুয়ে জল ঝরিয়ে নেব। তো দেখো ট্রেগুলো আমি বাথরুমে নিয়ে এসেছি, বাথরুমে এনে ভালো করে ভিমবার আর স্কচব্রাইট দিয়ে ডলে নেব, যেহেতু এগুলো না ওখানে বসে হবে না, তো এগুলোকে আমাকে এখানে এনে করতে হচ্ছে। তো দেখো বন্ধুরা এখন 11:30 বাজে, প্রায় 11:20। তো এখন আবার আমি চলে এসেছি তোমাদের সামনে। সেই ফ্রিজটা তো কমপ্লিট করতে হবে, বা পরে গিয়ে আমি মেশিনে বসবো। তো দেখো এই সমস্ত জিনিসগুলো আমি এবার ভেজা কাপড় দিয়ে মুছে নেব। আর বাস্কেটগুলোকে আমি ধুয়ে নিয়ে এসেছি। তো দেখো এখানে ধুয়ে জল ঝরিয়ে এখানে রেখেছি পুরো, এবার ওটা মুছে জায়গায় রাখবো। তো চলো আগে এইগুলোকে আমি পরিষ্কার করে এক সাইডে করি, তারপরে ফ্রিজে দিয়ে দেবো। তো দেখো সমস্ত কিছু আমার মোছা কমপ্লিট। এদিকে ফ্রিজের আমি এগুলো বসিয়ে দেব, বসিয়ে দিয়ে এই পেপারগুলো পেতে দেব। আমার কাছে যেহেতু ম্যাট নেই সেজন্য পেপার পেতে দেব, যে জলটা ঘেমে পড়ে সেটা পেপারে ধরবে। তো কিছুদিন পর পর পেপার পাল্টে দিলে ফ্রিজটা অনেক দিন ভালো থাকে। তো চলো সব কিছু কমপ্লিট করে আবার তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমি প্লাস্টিকে করে সমস্ত সবজি বাস্কেটে নিয়ে নিয়েছি, আর বুঝতে পারছো বাস্কেটের নিচেও আমি পেপার পেতে দিয়েছি। আর দেখো ঠিক এইভাবে আমি বাস্কেটে এই র্যাকগুলোতে পেপার পেতে দিই। এবার যা এর যে জলের ঘামটা নিচে পড়বে। আর এদিকে আমার ক্লিন করা হয়ে গেছে। তো ফ্রিজটা এখন কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারছো তো এই 3টে জিনিসে কি সুন্দর পরিষ্কার হয়। তো দেখলে তো আমার ফ্রিজ কেমন পরিষ্কার হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে পরিষ্কার করো, আশা করি পুরো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এখনো এই বাসন ঠাসন সব বাকি। এদিকে ঘড়ির কাঁটায় 12:10। 2 ভাই স্কুলে গেছে, ওরা আসার আগে রিজু তো 1টার মধ্যে চলে আসে, ও আসার আগে এবার আমি ঘর মুছে বাসন মেজে স্নান করে পুজো দিয়ে দেবো, না হলে ও ভীষণই বিরক্ত করে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অল করে দিও, যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর যারা আমার ভিডিওটা রোজ দেখো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটু শেয়ার করো বন্ধু বান্ধবের সঙ্গে। তো আজকের মতো রাখি, টাটা, বাই বাই।